একদিন এক ক্ষুধার্ত শিয়াল রাস্তার পাশে বসে কাঁদছিল। তার চোখে ছিল দুঃখ আর পেটে ছিল তীব্র ক্ষুধা। ঠিক সেই সময় এক সরল মুরগি বাজারের পথে সেখানে দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে শিয়ালের কান্নার শব্দ শুনে থেমে গেল। মুরগিটি কাছে গিয়ে জিজ্ঞেস করল, শিয়ালদা, তুমি কাঁদছো কেন? শিয়াল দুঃখী মুখ করে বলল, মুরগিদি, আমি 3 দিন ধরে কিছু খাইনি, খুব ক্ষুধায় কষ্ট পাচ্ছি, তাই এখানে বসে কাঁদছি। মুরগির মনে দয়া হলো। সে বলল, আচ্ছা, তুমি আর কেঁদো না, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। এ কথা বলে মুরগিটি একটু পিছন ফিরে কিছু ভাবতে গেল। ঠিক সেই মুহূর্তে শিয়াল সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ল। এক থাপ্পড়ে মুরগিটিকে ধরে ফেলল এবং মুহূর্তের মধ্যেই তাকে খেয়ে ফেলল। নীতিকথা: সবসময় সবাইকে বিশ্বাস করা ঠিক নয়, বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত।